হাই গায়েস। তো আপনারা দেখছেন গরিব ছেলে নবকুমার স্টুডিও থেকে। তো আপনারা দেখছেন মাছ ধরছেন নবকুমার, গরিব ছেলে নবকুমার ওনার চ্যানেল এটা। উনি এখন পুকুরে মাছ ধরছেন, আর সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের বড় পুকুর। ওনার খাসটা পড়ে গেছে, মোবাইলের খাসটা দেখুন দেখুন। উনি এখন ঘোরাচ্ছেন, খাসটা ভিজে গেছে। তো উনি মাছ ধরতে ধরতে ওটা আর খাস পড়ে গেছে, মোবাইলের খাস। ওটা ওটা এখন ওদের দিচ্ছেন। কাদো এই যে রে, কাদা হয়ে গেছে বলছি। দেখুন আবার ও মাছ ধরতে যাচ্ছে। তো সামনে এটা আমাদের খেজুর গাছ, অনেক পুরনো দিনের। এটাতে আমরা কুল কুড়িয়ে খেতাম, এখন খাই না। দেখছেন তো গরিব ছেলে নবকুমার ওই খেজুর গাছে পা ফাঁক করে বড়শি আছেন উনি। আরে লেবু দুটা হয়ে আরে হলো নি। নবকুমার নতুন স্টাইলে চুল কেটেছেন, দেখতে পাচ্ছেন তো আপনারা। পুজোর জন্য খিসটা হলো না, মিস হয়ে গেল। দেখি পরবর্তী ছিপটা কি হয়। ছিপটা ফেলবে, রেডি করছে ওরা। হ্যাঁ, খাবার দিয়ে রেডি করছে, যাকে আধার বলে। ফেলেছেন উনি, কি হয়। কিচ্ছি একটা মাছ পড়ে গেছে। দেখুন এই দেখুন রুই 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 মাছ একটা পড়েছে। কত বড় মাছটা দেখুন।